হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে এলাম আজকে নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা অনেকে স্মার্টফোন ব্যবহার করেন, কিন্তু স্মার্টফোনের সাউন্ড কম বা আওয়াজ কম, একদম কম শোনা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলে যতটুকু সম্ভব সাউন্ড বাড়াবেন, আপনার মোবাইলের সর্বোচ্চ সাউন্ড কিভাবে বাড়াবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও, দয়া করে কেউ স্কিপ করে দেখবেন না। আর যারা এই সমস্যায় ভুগছেন, যাদের মোবাইলে সাউন্ড কম, তারা অবশ্যই ভিডিওটাকে না টেনে দেখবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বলে মূল কাজে চলে যাই। তো বন্ধুরা, চলে এলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনারা আপনাদের মোবাইল থেকে সেটিংস অপশনে চলে যাবেন। এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অ্যাপটা, এই অ্যাপটা প্রায় সবার মোবাইলে থাকবে, সকলের মোবাইলে এই অ্যাপটা থাকবে। যদি কেউ খোঁজে পেতে সমস্যা হয়, তাহলে উপরের সেটাটা আপনাদের মোবাইল থেকে নিচের দিকে নামাবেন। নামানোর পর এখানে যে দেখতে পাচ্ছেন সেটিংস অপশনটা, এই অপশনটাতে টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন সার্চ বার, এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটাতে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে সার্চ করবেন মনো অডিও লিখে। তো আমি এখানে লিখে দিচ্ছি মনো অডিও। পুরোটাও লিখতে হবে না, আপনার জাস্ট প্রথম দুই করে লিখবেন, অলরেডি এটা এখানে চলে আসবে। তো বন্ধুরা, আমি এখানে লিখছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মনো অডিও, এই যে অপশনটা এখানে দুই করে লেখাতেই চলে এসেছে। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন এই অপশনটাতে টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে মনো অডিও, এটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। আপনাদের মোবাইলেও এরকমভাবে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা অফ হয়ে আছে, এটাকে অন করে দিবেন। তো বন্ধুরা, আমি অন করে দিলাম। তো বন্ধুরা, বেশ হয়ে গেল আমাদের কাজ। এই মনো অডিও এটা অন করার পর আপনার মোবাইলে যতটুকু সম্ভব সাউন্ড আগের থেকে বাড়বে, আগের থেকে আরও বেটার সাউন্ড পাবেন। আর যদি তারপরও আপনাদের মোবাইলে সাউন্ড কম শোনা যায়, তাহলে ভেবে নেবেন আপনার মোবাইলের স্পিকারের সমস্যা আছে। মনো অডিও অন করার পরে যদি সাউন্ড কম হয়, তাহলে ভেবে নেবেন আপনার মোবাইলের স্পিকারের সমস্যা আছে। তো বন্ধুরা, যদি মনে হয় ভিডিওটি দেখে নতুন কিছু শিখেছেন, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। আর যারা আমার চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।